তো বন্ধুরা, রেলওয়ে এনটিপিসি এক্সাম সলভ পেপার অর্থাৎ 4 জানুয়ারি এবং 5 জানুয়ারি টোটাল অল শিফটের যে প্রশ্নগুলো এসেছিলো, অর্থাৎ তোমরা নিশ্চয়ই জানো যে টিসিএস সেন্টার যাদের এনটিপিসি যেহেতু কন্ট্যাক্ট নেওয়া হয়েছিল অলরেডি, সেখানে যাদের যাদের সিট পড়েছিল সেখান থেকে কিন্তু কোশ্চেনগুলো কালেক্ট করা হয়েছে। তো সম্পূর্ণ আপনারা সঙ্গে থাকুন এবং যাদের আগামীতে এক্সাম রয়েছে তারাও অবশ্যই এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবেন। আমরা দেখেছি যে অনেক প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে, তো অবশ্যই যাদের এনটিপিসি সামনে রয়েছে এবং এরপরে গ্রুপ ডি রয়েছে, তো আমি এনটিপিসি কথাই বলছি এবং এনটিপিসি যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য অবশ্যই আগামীতে যাদের এখান থেকে কিছু প্রশ্ন তোমার কমন পাও, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ। তো চলো আজকে এক এক করে আলোচনা শুরু করি। তো অবশ্যই দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে হিউম্যান স্টোমাক কোন অ্যাসিড পাওয়া যায়। তো আমরা এই প্রশ্নটা অনেকবারই পেয়েছি, ঠিক আছে। এই প্রশ্নটা খুব কমন প্রশ্ন, সে হচ্ছে HCl অর্থাৎ লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব। মিল্ক অফ ম্যাগনেসিয়াম কাকে বলা হয়? তো মিল্ক অফ ম্যাগনেসিয়াম বলা হয় ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড MgOH2। ওকে, আমরা পড়ে যাব পরবর্তী প্রশ্নে। IMF এর 190তম মেম্বার কোন দেশ হলো? ঠিক আছে, IMF এর 190তম মেম্বার কোন দেশ হলো? সেটা হচ্ছে অ্যান্ডোরা। ওকে, তো পরবর্তী প্রশ্ন হচ্ছে যে লালিগার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হলেন? তো এটা প্রশ্নটা মিসিং রয়েছে, তো অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে এটা অ্যান্সার দিয়ে দেবো। ওকে, নেক্সট হচ্ছে সর্বপ্রথম হাইকোর্ট কোথায় তৈরি হয়েছিল? খুব কমন প্রশ্ন এগুলো, ঠিক আছে, হিস্ট্রি থেকে প্রশ্নটা করেছে। সেটা হচ্ছে কলকাতা, 1 জুলাই 1862। ওকে, প্রথম হাইকোর্ট, ঠিক আছে, কলকাতাতে। নেক্সট হচ্ছে সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? তো আমরা সকলে জানি সাঁচি স্তূপ কিন্তু সম্রাট অশোক স্থাপন করেছিলেন সাঁচি স্তূপ, ঠিক আছে। তো পরবর্তী হচ্ছে INSAT-1B কবে লঞ্চ হয়েছিল? স্যাটেলাইটে আমরা নিশ্চয়ই জানি। তো এটা লঞ্চ হয়েছিল কত সেটা 1938 সালে, অবশ্যই, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন আসছে, কারণ এগুলো 4 তারিখ 4 জানুয়ারি এবং 5 জানুয়ারি টোটাল নিয়ে কিন্তু ভিডিওটা করছি আমরা। যতগুলো প্রশ্ন আমরা কালেক্ট করতে পেরেছি টিসিএস থেকে বা যা যা এক্সাম দিয়েছে তাদের থেকে। তো এবং আমরা পরবর্তীতে আজকে যেহেতু এক্সাম চলছে সেটা নিয়ে আলোচনা করবো আমরা পরবর্তী ভিডিওতে, তো অবশ্যই সঙ্গে থাকবেন। নেক্সট হলো সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? ঠিক আছে, সাইমন কমিশন তোমরা নিশ্চয়ই জানো। সাইমন কমিশন ভারতে এসেছিলো রিপোর্ট দেওয়ার জন্য, তোমরা নিশ্চয়ই জানো। 1928 সালে এসেছিলো এবং গান্ধীজি গো ব্যাক সাইমনও কিন্তু বলেছিল, তোমরা নিশ্চয়ই জানো এই স্লোগানগুলো। ওকে, পরবর্তী প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আরটিআই। এই আরটিআই কবে লাগু হয় বা চালু হয়, একই ব্যাপার, ঠিক আছে। তো এটা হচ্ছে 2005 সালে এটা হয়েছিল, রাইট টু ইনফরমেশন। ওকে, পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ভূগোল থেকে একটা প্রশ্ন এসেছে, যেমন ধুয়াধা জলপ্রপাত কোন নদীর উপর নির্মিত? তো আমরা এগুলো ম্যাক্সিমাম অনেক পরীক্ষাতে আমরা এগুলো পেয়েছি, ঠিক আছে। তো ধুয়াধা জলপ্রপাত হচ্ছে নর্মদা। ওকে, নেক্সট হচ্ছে ইউআরএল ফুল ফর্ম। ইউআরএল ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেট বা লোকেটার, একই ব্যাপার। এই প্রশ্ন ফুল ফর্মগুলো থেকে অনেক প্রশ্ন কিন্তু আসছে, আমরা দেখছি। অবশ্যই আমরা পরবর্তীতে আলোচনা করবো তা নিয়ে, ফুল ফর্ম নিয়ে। নেক্সট হচ্ছে জওহর সাগর ড্যাম কোন নদীর উপর নির্মিত? তো তোমরা এই নামটা অনেকেই শুনেছ, ঠিক আছে। এই জওহর সাগর ড্যাম কিন্তু অনেকেই নাম শুনেছ, ম্যাক্সিমাম পরীক্ষায় কম বেশি আসে। তো এটা কিন্তু চম্বল অর্থাৎ রাজস্থানে কিন্তু এটা রয়েছে, চম্বল রাজস্থান। ওকে, তারপরে চম্বল নদীর উপর এটা নির্মিত হয়েছে। পরবর্তী, ভারতের লার্জেস্ট টাইগার রিজার্ভ কোনটি? ঠিক আছে, অর্থাৎ টাইগার রিজার্ভ সেন্টার কোনটি? সেটা হচ্ছে নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ সেন্টার, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, বা তেলেঙ্গানা, এ দুটোর মধ্যেই পড়ছে জায়গাটা। পরবর্তী প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোষের আবিষ্কারকে। আমরা লাইফ সায়েন্সে অনেকবারই এই প্রশ্নটা পেয়েছি, অন্য পরীক্ষায় এসছে। তো কোষের আবিষ্কার আমরা জানি যে রবার্ট হুক, ঠিক আছে, তিনি ব্রিটিশ বিজ্ঞানী, তিনি প্রথম কোষ আবিষ্কার করেছিলেন, যত সম্ভব 1500 সামথিং, হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না, পরে বলে দেবো ওখানে। ওকে, তো পরবর্তী হচ্ছে সম্রাট আকবর রাজ্যাভিষেক কবে হয়েছিল? ওকে, খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কবে হয়েছিল? এটা হচ্ছে 1556-তে। ওকে, পরবর্তী হচ্ছে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে কোন দিনটি পালন করা হয়?
সেটা হচ্ছে 12 আগস্ট। ওকে, পরবর্তী প্রশ্ন চলে যাবো, এসবিআই এর বর্তমান চেয়ারম্যান কি আছেন? তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এই প্রশ্নটা করেছিল, এসবিআই বর্তমান চেয়ারম্যান কি আছে এখন? তিনি হলেন দীনেশ কুমার মারা, তিনি এখন বর্তমান এসবিআই চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো যে গোদাবরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? তো জিওগ্রাফি থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু আসে, আমরা দেখেছি এর আগের এক্সামে দেখেছি। তো গোদাবরী উৎপত্তি হচ্ছে ব্রহ্মগিরি মাউন্টেন, নাসিক, মহারাষ্ট্র, ঠিক আছে। সেখান থেকে গোদাবরী উৎপত্তি। গোদাবরী কিন্তু সবচেয়ে লার্জেস্ট, ভারতের মধ্যে সবচেয়ে বড়, ঠিক আছে। তারপর গঙ্গা আছে, ঠিক আছে, 2929, তার হচ্ছে টোটাল দৈর্ঘ্য কিলোমিটার, ঠিক আছে। এসব না পরে অবশ্যই ক্লাস করব, ঠিক আছে। তো যেহেতু তোমাদের এনটিপিসি এক্সাম শুরু হয়েছে, তাই তোমাদের জন্য কিছু প্রশ্ন আগে থেকে রেডি করছি, যাদের আগামীতে এক্সাম রয়েছে। নেক্সট হচ্ছে আর্টিকেল 112-তে কী বিষয় উল্লেখ আছে, অর্থাৎ আর্টিকেল 112-তে কী আছে? সেটা হচ্ছে অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, অর্থাৎ এই যে বাৎসরিক যে বাজেট, সেটা কিন্তু করা আছে। এবং 110 হচ্ছে বাজেট সংক্রান্ত বিষয় রয়েছে, ঠিক আছে। 110-এ আছে বাজেট সংক্রান্ত বিষয়, এবং 108-এ আছে তোমার জয়েন্ট সেশন, অর্থাৎ যৌথ অধিবেশন। এই অধিবেশনগুলো তোমরা ভালো করে মনে করে যাবে, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন কিন্তু করছে, আগামীতেও করবে, সে আশা রাখছি। নেক্সট 1924 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন সভাপতিত্ব কে করেন? এটা কিন্তু খুব একটা ভালো প্রশ্ন। 1924-এ, ঠিক আছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন সভাপতিত্ব কে করেন? ঠিক আছে, এটা প্রথম গান্ধীজি করেন, নিশ্চয়ই তোমরা জানো, সেটা বেলগাঁওতে হয়েছিল। ওকে, নেক্সট আমরা চলে যাবো আরবিআই, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া লোগোতে কি আছে? তো আরবিআই লোগোতে কি আছে অনেকে এটা জানে না, ঠিক আছে। এগুলো একটু অ্যানালিটিক্যালি প্রশ্ন। সেটা হচ্ছে বেঙ্গল টাইগার অ্যান্ড প্লাম টি। ওকে, এই দুটো নিয়ে কিন্তু তৈরি। নেক্সট আমরা চলে যাবো যে ন্যাশনাল টেকনিক্যাল ডে, ঠিক আছে। ন্যাশনাল টেকনিক্যাল ডে হচ্ছে 11th মে হচ্ছে ন্যাশনাল টেকনিক্যাল ডে। নেক্সট হচ্ছে সিএসএস এর ফুল ফর্ম কি? সিএসএস এর ফুল ফর্ম তো আগেও বলছি যে ফুল ফর্ম কিন্তু অনেক আসে বন্ধুরা, তো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে তৈরি হয়ে যাও। এবং তোমাদের যদি ফুল ফর্ম রিলেটেড কোনো ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা অবশ্যই তার ব্যবস্থা করব। তো সিটিং স্টাইল সিস্টেম বা স্টাইল সিস্টেম বলা এটাকে, সিটিং স্টাইল সিস্টেম, শিট বলা হয়, সিটিং স্টাইল শিট, ঠিক আছে, সিএসএস এর ফুল ফর্ম। তারপর হচ্ছে শ্যাডো অফ স্যাফরন, এই প্রশ্নটা কিন্তু অনেক পরীক্ষায় এসেছে, আমরা দেখেছি, ঠিক আছে, রিপিটেশন প্রশ্ন। হচ্ছে স্যাবি ন্যাকুই, ঠিক আছে, স্যাবি ন্যাকুই হচ্ছে শ্যাডো অফ স্যাফরন বইটির লেখক। নেক্সট হচ্ছে বৃহদেশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? বৃহদেশ্বর মন্দির তোমরা অনেকেই নাম শুনেছ। বৃহদেশ্বর মন্দির কোথায় আছে, কোথায় অবস্থিত, কোন রাজ্যে? সেটা কিন্তু থাঞ্জাভুর, অর্থাৎ তামিলনাড়ু। কী রিলেটেড এটা মন্দির? সেটা হচ্ছে শিব মন্দির। তো অবশ্যই বন্ধু এই মন্দিরগুলোর সম্পর্কে তোমরা একটু ভালো করে অবগত হয়ে যাবে, এবং যে সেই মন্দির বা স্থানগুলো যেগুলো ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে সেগুলো সম্পর্কে ভালো করে জেনে যাবে। সে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু আসছে, ঠিক আছে। তো এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে LIFO, লিফো ফুল ফর্ম কি? লিফোর ফুল ফর্ম কি? লিফো ফুল ফর্ম হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, ঠিক আছে। লাস্ট ইন ফার্স্ট আউট হচ্ছে লিফোর ফুল ফর্ম।